এসো পৌষ যেও না, আমার ঘর ছেড়ো না। আগে গ্রাম বাংলায় এই প্রবাদটি বেশ প্রচলিত ছিল। নতুন ফসল ঘরে তোলার আনন্দে পৌষ পার্বণের দিন সন্ধ্যাবেলায় চাল ভর্তি লক্ষ্মীর ঘট বসিয়ে তার সামনে আলপনা এঁকে প্রদীপ জেলে লক্ষ্মীর আরাধনা করা হতো। এছাড়াও ঢেকির চালগুঁড়ো দিয়ে রকমারি পিঠে পুলি তো আছেই। সময়ের সঙ্গে সঙ্গে বদলেছে দিন, বদলেছে যুগ। তবে এখনও বেশ কিছু জায়গা আছে যেখানে মহিলাদের কাছে পিঠে পার্বণের দিন ঢেকিতে গুঁড়ো করা চালই ভরসা। নদিয়ার কৃষ্ণগঞ্জ হলো তারই নিদর্শন। সীমান্ত লাগোয়া এই জায়গার মহিলারা এখনও ঢেকিতে গুঁড়ো করা চাল দিয়েই পিঠে বানান। আমরা ঢেকিতে চালের গুঁড়ো করি, কিনা চালের গুঁড়োয় পিঠে ভালো হয় না, এই জন্যই আমরা ঢেকিতে চালের গুঁড়ো করে পিঠে করি। পিঠেটা নরম হয় না কিনা চালের গুঁড়োয়, এই জন্যই তো ঢেকিতে চালের গুঁড়া করে পিঠে করি। চাল পিঠে তৈরি করি। ঢেকির পিঠেটা ভালো হয় তো, আর এই যে কিনে এনে যেটা করে ওর পিঠে তো ভালো হয় না। ঢেকিতে আমরা ধান ভানিছি, ভেঙে চাল খাই, সে চালের ভাতের স্বাদটা আলাদা। আর এখন মিলি ভেঙে আনে, সে কি স্বাদ লাগে? বাংলা তথা সমগ্র ভারতবর্ষে পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি হলো একটি অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। যেমন বাংলায় যেটি মকর সংক্রান্তি নামে পরিচিত, উত্তরপ্রদেশে সেটির নামই উত্তরায়ণ। আবার ওড়িশায় এই দিনটির নাম মকর চাওলা, বিহারে তিল সংক্রান্তি, কেরলে মকর ভিলাক্কু, হিমাচল প্রদেশে মাঘী সাজি এবং তামিলনাড়ুতে পোঙ্গল নামেই পরিচিত। বাংলায় আগেকার দিনের মানুষের পৌষ পার্বণ অর্থাৎ পিঠে পুলির একমাত্র অবলম্বন ছিল কাঠের ঢেকি। যে কোনো গ্রামে গেলেই দেখা যেত পৌষ পার্বণ আসার আগেই বাড়ির মহিলারা সকালবেলা আতপ চাল ভিজিয়ে রেখে সেই চাল শুকনো করে তার ঢেকিতে নিয়ে গিয়ে সুন্দর গুঁড়ো করেই নিয়ে আসতেন। কিন্তু কালক্রমে মানুষের ভাবনার পরিবর্তন হয়েছে। বর্তমান রেডিমেড যুগে এখন আর কেউ ঢেকিতে নির্ভর করে না বললেই চলে। কিন্তু এখনও এমন গ্রাম আছে যেখানের মানুষ এই পৌষ পার্বণের একমাত্র ভরসা করে সেই পুরানো দিনের ঢেকির উপর। নদিয়ার কৃষ্ণগঞ্জের সীমান্ত লাগোয়া নালপুর গ্রামে দেখা গেল এক ভিন্ন দৃশ্য। সেখানকার মহিলারা আজও ঢেকিতে চাল গুঁড়ো করছেন। ওই গ্রামের মহিলাদের বক্তব্য, এই চালের গুঁড়োর পিঠে ভালো হয় ও সুস্বাদুও হয়, কিন্তু মেশিনের গুঁড়োর পিঠে ভালো হয় না। যুগ পরিবর্তন হয়েছে, মাথার উপর দিয়ে প্লেন উঠছে, মাটির তলা ও গঙ্গার বুক চিরে চলছে মেট্রো রেল, কিন্তু এখনও বেশ কিছু এলাকার মানুষের সেই পুরানো দিনের ঐতিহ্য টিকিয়ে রাখার প্রয়াসকে আমরা কুর্নিশ জানাই। শেফিল্ড টাইমস।